নমস্কার বন্ধুরা, ফ্লেভার অফ সুজাতাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার রান্না করা হবে চিকেন বিরিয়ানি। আজকে এই বিরিয়ানির একটা উপলক্ষ আছে, কি জানেন তো? আমাদের ফোনে রান্না দেখে আমার হাজব্যান্ডের কয়েকজন বন্ধু তাদেরকে আবদার করেছে যেন তাদের বিরিয়ানি খাওয়ায়, তাই তাদের ভালোবাসার আবদারে আজকের এই বিরিয়ানি রেসিপিটা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক।